গুড নিউজ, গুড নিউজ, গুড নিউজ। বাংলাদেশের যত বাইক প্রেমিক আছে তাদের জন্য একটা গুড নিউজ। বাংলাদেশে 350 সিসির বাইকের হচ্ছে পারমিশন চলে আসছে, এটা শুনছি। এখন 350 সিসির উপরে পারমিশন আছে কিনা এটা এখনও জানা যায় নাই। এখন আমি আপনাদেরকে মূল ঘটনাটা বলি, কিছু কথা বলি এই বিষয়ে। গতকাল রাতে 2টার দিকে আমি ফেসবুক স্ক্রলিং করতেছিলাম, হঠাৎ করে একটা পোস্টে গিয়ে দেখি, অন্য একটা গ্রুপে পোস্টে গিয়ে দেখি যে বাংলাদেশে থেকে 350 সিসি বাইকের পারমিশন দিয়ে দিয়েছে। তার মানে রয়্যাল এনফিল্ড খুব শীঘ্রই বাংলাদেশে আসতে যাচ্ছে। তো এইটা দেখে আমার কাছে মনে হয়েছে পেজটা খুব একটা জানি না, নোন পেজ না, হয়তো ফেক নিউজও হইতে পারে। বাট কমেন্টে গিয়ে দেখলাম অনেকে বলছে আলহামদুলিল্লাহ, ইভেন কোনো হাহা রিয়েক্টও নাই মানে তার পোস্টের মধ্যে। তো মনে হলো যে এটা রিয়েল হইলেও হইতে পারে। তো কী করলাম যে আমাদের যে সবার হচ্ছে গিয়ে একটা ট্রাস্ট দিয়ে যে একটা পেজ আছে, যে পেজের নাম হচ্ছে কি আপনার বাইক বিডি। তো বাইক বিডি দিয়ে যখন ঢুকার পর দেখলাম হ্যাঁ সত্যি কথা, বাইক বিডিও সেম পোস্টটা দিয়ে রাখছে। সেটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশে 350 সিসি বাইকের পারমিট অলরেডি হয়ে গেছে। বাট এই পারমিশনের সোর্স হচ্ছে কি দ্য বিজনেস স্ট্যান্ডার্ড নামে একটা ওয়েবসাইট আছে। তো এই ওয়েবসাইটটা, আর এই ওয়েবসাইটটা খুবই লাইক রিলায়েবল একটা ওয়েবসাইট, বা এই ওয়েবসাইটে খুবই ট্রাস্টওয়ার্দি একটা ওয়েবসাইট। সো দ্যাটস হচ্ছে কি সোর্সটা এখান থেকে আসছে, তার মানে আমরা বিলিভ করতেই পারি যে সোর্সটা যেখান থেকে আসছে নিউজটা, এটা একটা রিয়েল একটা নিউজ। তো নিউজটা শোনার পর তো খুবই ভালো লাগলো। বাট মনে হয় 350 সিসি পর্যন্ত পারমিশন আসছে, এর উপরে পারমিশন আসে নাই। লাইক অনেকে বলতেছিল 500 সিসি পারমিশন হবে, অনেকে বলছিল সিসি লিমিটেশন উঠায় দিবে। বাট এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে 350 সিসি। বাট 350 সিসি ওই একটা কথা আছে, নাই মামা থেকে কানামা ভালো, এটা মোটামুটি ইনাফ। 350 সিসি আসলেও মোটামুটি অনেক ভালো ভালো বাইক হচ্ছে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে পারবো। তো এখন এই 350 সিসি বাইক পারমিশন দেওয়াতে 2-3টা জিনিস হচ্ছে গিয়ে ভালো হয়েছে বা খারাপ হয়েছে। যদি আমি বলি একটা জিনিসই খারাপ হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের যাদের ড্রিম আছে বাইক কেনার, যাদের হচ্ছে গিয়ে লাইক কাইন্ড অফ আছে না যে না আমার খুব শখ, আমি একটা রয়্যাল এনফিল্ড চালাবো, বাট আমার কোনো অ্যাবিলিটি নেই, তাদের কষ্ট কিন্তু আরও বাড়বে। এত একটা ব্যাপার ছিল কি, আমার রয়্যাল এনফিল্ডের শখ ছিল, বাট বাংলাদেশের মাটিতে পারমিশন ছিল না। ঠিক আছে, আমি আমার শখটাকে কনভিন্স করতে পারছি, বা আমি আমার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারছি যে না বাংলাদেশের মাটিতে পারমিশনই নাই, আমার শখ দিয়ে কী হবে। বাট এখন যখন দেখবো যে বাংলাদেশের মাটিতে রয়্যাল এনফিল্ড চলতেছে, অন্য বাইক চলতে 350 সিসির, বাট আমার কেনার অ্যাবিলিটি নাই, তখন কিন্তু আমার কষ্টটা অনেক বেশি বাড়বে, রাইট? সো এইটাই একটা ব্যাড সাইড। আর গুড সাইড হচ্ছে গিয়ে যে আস্তে আস্তে হচ্ছে গিয়ে যে 150 সিসির বা 110 সিসির বাইকগুলো অনেক দাম কমে যাবে। যারা হয়তো বা আগে আপনার বাইকগুলো চালাইতো, লাইক যে ব্যাটারি বাইকগুলো বা ব্যাটারি সাইকেলগুলো, তারা যে এখন 100 সিসির 110 সিসির বাইক কেনার মতো অ্যাবিলিটি রাখবে। যারা হচ্ছে নর্মালি আগে 100 সিসি চালাইতো, তারা হয়তো 150 সিসি বাইকগুলো কেনার অ্যাবিলিটি রাখবে। হয়তো এগুলোর দাম কমে যাওয়া বা ড্রপ করার সম্ভাবনা অনেক বেশি যখন 350 সিসি অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা যে একদম 6 মাসের মধ্যে 1 বছরের মধ্যে কমে যাবে ব্যাপারটা এমন না। যখন যথেষ্ট পরিমাণ হচ্ছে বাংলাদেশের মাঠে 350 সিসি বাইক আর অনেকগুলো কোম্পানি, কাওয়াসাকি বলেন বা অন্য ভালো ভালো ব্র্যান্ড যখন ঢুকে যাবে তাদের হায়ার সিসি বাইক নিয়ে, তখন হচ্ছে কি এইসব বাইকগুলোর দাম অনেকটাই কমে যাবে। তো বাইকটা হচ্ছে অনেক অ্যাভেলেবেল হয়ে যাবে। ইভেন যাদের হচ্ছে শখ আছে বাইকের, তারা হয়তো অল্প টাকার মধ্যে শখটা মিটাইতে পারবে। এটা হচ্ছে গুড সাইড। তো গতকালকে আমি যখন হচ্ছে গিয়ে মানে বাইক বিড়িতে গেছি না, তো দেখলাম 3 ঘন্টা আগে পোস্ট, বাট বাইক বিড়ি তো বুঝিনি খুব মানে মোটামুটি বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টওয়ার্দি একটা পেজ বা হচ্ছে গিয়ে একটা গ্রুপ যাই বলি না কেন আমরা। তো ওই পেজের মধ্যে দেখলাম অনেকগুলো শেয়ার হয়েছে। তো আমি না খুব মানে কিউরিয়াসিটি নিয়ে হচ্ছে আমি কমেন্ট দেখতেছিলাম যে আসলে এই ঘটনা কতটুকু সত্য, বা আসলে মানে আমার বিলিভ হচ্ছিল না। শুনে আসছি যে পারমিশন দিবে, বাট দিয়ে দিছে। তো যখন হচ্ছে ওই পেজটা ঘুরতেছিলাম, তো দেখলাম কিছু হচ্ছে থাকে না যে অল্পবিদ্যা ভয়ঙ্কর, ওই টাইপের মানুষ বলতেছে হ্যাঁ এখন আস্তে আস্তে মৃত্যুর সংখ্যাও বাড়বে, বাংলাদেশের মৃত্যুর সংখ্যা অনেক বেশি বাড়বে, এই টাইপের। আর অনেকে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ বলতেছিল। অনেকে বলতেছিল যে ঠিক আছে পারমিশন দিচ্ছে, বাট আমরা তো কেনার সামর্থ্য নাই, পারমিশন দিলেই কী হবে। তো যার যা ওপিনিয়ন জানাচ্ছিল। বাট আমার কাছে না কিছু মানুষের মূর্খতা দেখে খুব অবাক লাগছে। ওই যে বলে না যে অল্পবিদ্যা ভয়ঙ্কর, তো ওই মানুষগুলো হচ্ছে তারাই। তাদেরকে জাস্ট আমি 2টা কথাই বলবো, ভাই এটা হচ্ছে একটা কমন সেন্সের ব্যাপার। আপনি যদি বাইক সম্পর্কে বা সিসি সম্পর্কে যদি একটু নলেজ থাকে, তাহলে আপনি বুঝবেন হাইয়ার সিসি মানে হাই স্পিড না। একটা গাড়ি যদি 2000 সিসির হয়, তাহলে কি ওই গাড়িটা 1800-1900 মানে ঘন্টায় যে 1800 কিলোমিটার হচ্ছে কিছু দৌড়াইতে পারবে? আমরা যে হিসাব করি যে ঘন্টায় 40 কিলোমিটার বা ঘন্টা 50 কিলোমিটার, ধরুন আমার বাইকটা হচ্ছে 150 সিসি, আমার বাইকটা হচ্ছে 150 সিসি। এখন এইটা হচ্ছে ঘন্টায় সর্বোচ্চ আপনার হয়তো বা 120-25 যাইতে পারবে সর্বোচ্চ, যদি খুব বেশি ওর প্রেশার দেই। এখন তার মানে এই না এই বাইকটা 300 সিসি হইলে ঘন্টা হচ্ছে আপনার 250 হচ্ছে গিয়ে বা 270-80 পার করে ফেলতে পারবে। এটা মানে এটা না। যেসব গাড়িগুলো বাংলাদেশে আছে 2000 সিসি, ওরা কি ঘন্টা 1800 হচ্ছে গিয়ে কিলোমিটার চালাইতে পারবে?
ইম্পসিবল, চালাইতে পারবে না। সিসি বেশি হইলেই স্পিড বেশি হয় না ভাই, ইটস এ কমন সেন্স। হ্যাঁ, স্পিড কিছুটা বাড়বে, ব্যাপারটা এমন না যে আপনি 150 সিসি বাইকে যতটুকু স্পিড পাবেন 300 সিসি বাইকে সেম স্পিড পাবেন, কিছুটা বাড়বে, বাট ওরকমভাবে না। আমার 150 সিসি বাইকে হচ্ছে কি 130 দিচ্ছে, আমাকে 300 সিসি বাইকে তখন হচ্ছে কি দেখা যায় 260 দিবে, এমনটা না, কিছুটা বাড়বে। এর হচ্ছে নাম্বার ওয়ান, এই কমন সেন্সটা ঠিক থাকা উচিত। আর সেকেন্ড হচ্ছে কি আপনার বাইকের সিসি যত হাই থাকবে, এই বাইকের মধ্যে হচ্ছে তত বেশি আপনার কন্ট্রোল থাকবে, বাইকটা তত বেশি হ্যাভি হবে, বাইকের ব্রেকিং কন্ডিশন অনেক বেশি ভালো থাকবে। আপনি দেখবেন বাইরের দেশে হায়ার সিসির বাইকের ম্যাক্সিমাম গাড়িতে আপনি দেখবেন যে দুই পাশে হচ্ছে ডিস্ক ব্রেক থাকে আপনার চাকার, তাই না? সামনে বলেন বা পিছনে বলে, যেগুলো একটু হায়ার সিসি, দুই পাশে কিন্তু আপনার ডিস্ক ব্রেক থাকে, বিকজ অফ কেন? বেটার কন্ট্রোলিংয়ের জন্য। তার মানে এই না যে এই বাইকের স্পিড অনেক বেশি, যেহেতু বাইকটা অনেক বেশি ওয়েট আর বাইকটা আপনি এত দাম দিয়ে কিনতেছে, অবভিয়াসলি আপনার লাইফে সেফটির একটা ব্যাপার আছে, তাই না? হায়ার সিসি মানে হচ্ছে কি বেটার কন্ট্রোলিং, বেটার ব্যালেন্সিং অ্যান্ড বেটার ব্রেকিং। ইটস নট লাইক হায়ার সিসি মানে যে হায়ার স্পিড। তবে হ্যাঁ, এক শ্রেণীর মানুষ এমন আছে কিছু, যাদেরকে আমরা ছাপড়ি রাইডার বলে থাকি, ওদেরকে ভাই আপনি 100 সিসি গাড়ি দিলে ওরা দেখা যায় উড়াল দিবে ওইটা নিয়ে, আবার ওদেরকে 1000 সিসি গাড়ি দিলে ওরা উড়ালি দিবে, ওদের হচ্ছে এটা জন্মগত দোষ। সো ওদেরকে আপনি বলে কোনো লাভ নেই, ওদেরকে আপনি যে কোনো বাইক দেন না কেন ওরা অ্যাক্সিডেন্ট করবেই, কারণ এটা হচ্ছে ওদের রক্ত মিশে গেছে অ্যাক্সিডেন্ট, ওদের অ্যাক্সিডেন্ট না করা পর্যন্ত ওদের ভাল লাগবে না। সো এটা হচ্ছে ব্যাপার। এখন আপনি ওই শ্রেণীর মানুষের জন্য আপনি যদি ভাবেন এই তো বাংলাদেশে 350 সিসি বাইক পারমিশন দিছে বলেই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, মোটেও না ভাই, তাদেরকে 100 সিসি বাইক দিলে তারা ওটাই করবে। আচ্ছা, আজান দিচ্ছে, এখন আর বেশি কথা বলা উচিত হবে না, বাট ইটস এ গুড নিউজ যে আমাদের জন্য অনেক বড় একটা অপেক্ষা ছিল, অনেক বছর একটা অপেক্ষা ছিল, তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের অপেক্ষাটা মানে আমাদের অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে, বা শেষ হয়েছে বলতে পারি আমরা। তো আশা করি এই বছরের শেষের দিকে বা আগামী বছর শুরুর দিকের মধ্যেই আমরা হয়তো বা বাংলাদেশের মাটিতে বাইক দেখতে পাবো। 350 সিসির বাইক, হয়তো তার মধ্যে রয়্যাল এনফিল্ড বাইকটা হচ্ছে কি অন্যতম। তো সবাই ভালো থাকবেন। আপনার কাছে কেমন লাগতেছে বা আপনার কাছে নিউজটা কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই।